আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা পিসির ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে যে সমস্ত ভাই বোনেরা 50,000 টাকা, 51 না 49 না, একেবারে এক্সাক্ট 50,000 টাকার মধ্যে একটা কমপ্লিট পিসি বিল্ডের ভিডিও চাচ্ছিলেন, আজকের ভিডিওটা তার জন্য স্পেশাল। ক্যামেরার পিছনে মেহেদি ভাই, ক্যামেরার সামনেও মেহেদি ভাই, দুই মেহেদি ভাইকে নিয়ে আজকের ভিডিওটা বানাবো। খুব এনজয় করবো, আপনারাও সাথে থাকুন। আশা করতেছি যাদের বাজেট 50,000 টাকা তারা আইডিয়া নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ওকে, সো ইন্টার পর চলে আসলাম এই ভাইয়ের কথা বলতেছিলাম। ভাইয়ের নাম হচ্ছে মেহেদি হাসান, আর ভাইয়া কিন্তু আসছে কোন জায়গা থেকে? শরীয়তপুর গোসাইরহাট। জি, শরীয়তপুর গোসাইরহাট থানা থেকে। আরো কেউ যদি আমাদেরকে দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে একটু জানাই দিয়েন। আর পাশেই কিন্তু বাবা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি? ভালো আছেন আঙ্কেল? আমার ভিডিও কোনোদিন দেখে নাই, আমার কথাও শুনে নাই। মেহেদি ভাই দেখছে এবং ভাই আব্বাকে কিন্তু বলছে যে চলেন ঢাকা যাবো, মাল্টিপ্লানে হাসান ভাইয়ের কাছ থেকে পিসি কিনবো। এলিফ্যান্ট রোডের কথা শুনে কিন্তু আঙ্কেল বুঝে গেছে এলিফ্যান্ট রোড আমি চিনি, মাল্টিপ্লানও চিনি, তো চলো যাই, কোথায় যেতে চাও নিয়ে আসি। সো আমার এখানে আসছে, আমি এবার একটু আঙ্কেলের কাছে জানতে চাইবো। ছেলের উপর ভরসা করে চলে আসছেন, আসার পরে কি মনে হচ্ছে, মানে ঠিক জায়গায় আসছেন নাকি? ঠিক জায়গায় আসছেন। আচ্ছা, পিসি কিনে দেওয়ার জন্য কতদিন যাবত বলতেছে যে একটা পিসি কিনে দিতে হবে? অনেকদিন যাবতই বলতেছে পিসি কিনে দিতে বলছে, দিয়ে দিছেন তো? হ্যাঁ, এখন এবার ছেলের কাছে আপনার কি চাওয়া পাওয়া থাকবে? আমার সামনে আজকে ভিডিওর মধ্যে ওনার কমিটমেন্ট করতে হবে, যাতে করে 1-2 বছর 5 বছর পরে ওই ভিডিও দেখে আবার আপনাকে বলতে পারে যে আব্বু কথা দিছিলাম এবং এই কথা রাখছি। ঠিক আছে, কি চাইবেন বলেন তো ছেলের সামনে? ভালো কিছু চাইবো। ভালো কিছু? আচ্ছা মেহেদি ভাই আপনি বলেন, ভালো কিছু চাচ্ছে বাবা, দিতে পারবেন তো? কি করবেন পিসি দিয়ে? এই ফ্রিল্যান্সিং গ্রাফিক্স ডিজাইন। ওকে, সো ফ্রিল্যান্সিং করার জন্য এর থেকে বেটার পিসি আমার মনে হয় লাগে না। Core i3 10 Gen দিয়ে আমরা পিসিটা বিল্ড করছি। আপনি হয়তো জেনে থাকবেন যে অনেক অনেক প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার আছে যারা Core i3 ইউজ করতে পারে নাই, যারা ডুয়েল কোর দিয়ে কাজ করছে, যারা এই i3 5th Gen 4th Gen দিয়ে কাজ করছে এবং তারা আজকে প্রতিষ্ঠিত। সো আপনি নিচ্ছেন একেবারে লেটেস্ট 10 জেনারেশনের। সো আশা করতেছি এটা দিয়ে আপনার কাজগুলো সুন্দরভাবে হবে। বাবা ছেলে বা মা সন্তান যখন একসাথে থাকে সেই ব্লগগুলোতে আমি কিন্তু জাস্ট সবাইকে সাক্ষী রেখে বলে দেই বাবা যেটা চাচ্ছে ছেলে যেন সেটা করে দিতে পারে। আর আমার কাছেও ভালো লাগে যখন ওনারা অন স্ক্রিনে কথাগুলো বলে এবং সে সমস্ত ছেলে মেয়েদের কিন্তু ভিতরে একটু হলেও স্পিড কাজ করবে যে হাসান ভাইকে কথা দিছি আমার কাজগুলো সুন্দরভাবে করতে হবে। সো এটা দিয়ে কাজ করা যাবে, চাইলে গেমিংও করা যাবে। আর গেমিং যে খারাপ কিছু তা কিছু না, অনেকেই কিন্তু গেমিং করে আজকাল আর্নও করতেছে। তবে আমার এইম ঠিক থাকতে হবে, আমি যেটা করতে চাচ্ছি সেদিকে আমার এইম থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে। যদি আমার লক্ষ্য ঠিক থাকে তাহলে আমি সার্থকতা পাবোই পাবো। যাই হোক, আমাদের আজকের বিলটা আমরা খরচ করছি 50,000 টাকা। আঙ্কেল অনেক ধন্যবাদ, শরীয়তপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন, আমাদের জন্য দোয়া করেন। আর মেহেদি ভাই অনেক ভালোবাসা ভাইয়ের জন্য। সো বন্ধুরা, আজকের 50,000 টাকার বিল্ডের মধ্যে কি কি কম্পোনেন্ট আছে এক এক করে আপনাদেরকে বলতেছি। প্রথমে প্রসেসরটা নিয়ে কথা বলি। আমার হাতে একটা i3 10 জেনারেশনের প্রসেসর দেখতে পাচ্ছেন। এইখানে যদি আমরা এই 50,000 টাকার মধ্যে i5 প্রসেসর নিতে চাইতাম সেটাও কিন্তু পসিবল ছিল, বাট সেক্ষেত্রে কিন্তু আমাদের মনিটরটা 22 ইঞ্চি থেকে 19 ইঞ্চিতে আসতে হতো। এখন যে মনিটরটা ইউজ করতেছি M22F, এই মনিটরটার প্রাইস অলমোস্ট 16,000 টাকার একটু বেশি। আমরা যদি সেই মনিটরটাতে 10,000 টাকা খরচ করতাম, 6,000 টাকা সেভ করতাম, তখন কিন্তু আবার একটা i5 প্রসেসর ইউজ করা যেত। সো অনেকেই যারা ভাবতেছেন যে 50,000 টাকায় তো i5ও পসিবল, আসলেই পসিবল। তখন কিন্তু মনিটর বা অন্য কোনো আইটেম আপনাকে কম্প্রোমাইজ করতে হতো, যেহেতু নতুন ইউজার এবং ফার্স্ট টাইম কম্পিউটার ইউজ করতেছে এবং অনেকেই আছেন বিজ্ঞানার। সো তাদের জন্য আশা করি যে এই মনিটরটা যদি একটু ভালো থাকে, দেখতে শুনতে সুন্দর হয়, তাহলে তাদের মন মানসিকতা ভালো থাকবে কাজ করার সময়। সো একটা বেটার ফিলিংস কিন্তু তারা পাবে। এখানে আপনারা চাইলেই i3 কিংবা i5 দিয়ে এই 50,000 টাকার মধ্যে কিন্তু বিল্ড করতে পারবেন। আমাদের আজকের যে প্রসেসরটা আমরা ইউজ করতেছি এটা 10 জেনের i3 প্রসেসর। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি স্ক্রিনে দিয়ে রাখি, সেখান থেকে আপনারা আইডিয়া নিয়ে নেবেন। আর আইডিয়ার কথা যেহেতু বলেই ফেললাম, একটা কথা বলে রাখি, আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমার আপডেটগুলো যারা রেগুলার দেখেন, ঢাকার বাইরে যে সমস্ত ভাই বোনেরা আছেন যারা কানেক্টেড না শহরের সাথে, তারা দেখা গেছে যে 4-5 বছর পরে কিন্তু কম্পিউটারটা কিনেন। দেখা গেছে চিন্তা করবেন আগামী বছর একটা কম্পিউটার কিনবো। সো এই 1 বছরের ভিতরে আপনার মাথায় আসলে আপডেট ইনফরমেশন থাকে না। সো আপনারা জানবেনই না যে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কত নতুন নতুন প্রোডাক্ট মার্কেটে আসতেছে, এগুলার প্রাইস কিরকম। দেখা গেছে এই যে এসএসডি দিয়ে আমরা পিসি বিল্ড করি, এই এসএসডির কথাটাই অনেক মানুষ জানে না, বিশেষ করে গ্রাম সাইডের যারা আছেন তারা কিন্তু এসএসডি সম্বন্ধে অবগত না, Zen 4 সম্বন্ধে অবগত না, 12 জেন প্রসেসর মার্কেটে আসছে এগুলো সম্বন্ধে জানে না। সো যারা পিসি বিল্ড করতে আসে, সো তারা কিন্তু লেটেস্ট আপডেট ইনফরমেশন না থাকার কারণে, প্রাইস সম্বন্ধে না আইডিয়া থাকার কারণে কিন্তু অনেক সময় ঠকে যান। সো আমার বিশ্বাস যারা রেগুলার আমার ভিডিও ফলো করেন, অ্যাটলিস্ট এই কাজটা হবে না। প্রতিদিনের আপডেট ইনফরমেশন কিন্তু আমি প্রতিদিন দিয়ে দিই। আচ্ছা যাই হোক, আমাদের আজকের বিল্ডে যে আমরা মাদারবোর্ডটি ইউজ করবো এটা MSI ব্র্যান্ডের, এখানে দেখতে পাচ্ছেন H510MA Pro মাইক্রো ATX একটা মাদারবোর্ড।
এই মাদারবোর্ডটার সম্বন্ধে একটু বলি। এটার ভিতরে আমরা চাইলে 10 জেন কিংবা 11 জেন দুইটা প্রসেসর ইউজ করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন লাইটনিং জেন 4 কিন্তু লেখা আছে। যাই হোক, এই MSI মাদারবোর্ডের এই স্টিকারটা অবশ্যই আপনারা দেখে কিনবেন যখন মাদারবোর্ডগুলো কিনবেন, কারণ এই স্টিকারটার মানেই হলো এটা একটা অথরাইজ বোর্ড এবং এটা চ্যানেল প্রোডাক্ট। ওয়ারেন্টির সময় এই বোর্ডগুলোতে আপনার ওয়ারেন্টি নিতে কোনো সমস্যা হবে না। যদি স্টিকার না থাকে সেক্ষেত্রে ওয়ারেন্টি পেতে একটু হ্যাসেল হতে পারে। আমাদের আজকের বিল্ডের সাথে আমরা একটা র্যাম ইউজ করছি। আমার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভলকানের একটা র্যাম আছে এবং এটা কিন্তু নন RGB। যদি আপনি চান বাজেট থাকে তাহলে দুইটা র্যাম নিতে পারেন। ডুয়েল চ্যানেল র্যাম লাগালে আপনি পারফরমেন্সটা একটু বেটার পাবেন। আমাদের আজকের যে র্যামটা আপনাদেরকে দেখাচ্ছি এটা 8GB 3200 মেগাহার্টজের। যদিও এই প্রসেসরটা 2666 মেগাহার্টজের উপরে আসলে সাপোর্ট করে না আমরা জানি। সো আপনারা একই প্রাইসে যেহেতু এখন 2666 অথবা 3200 বাস পাওয়া যাচ্ছে, 3200 বাস নিয়ে নিতে পারেন। যদি ফিউচারে প্রসেসর আপডেট করেন সেক্ষেত্রে হয়তো কাজে লাগবে। আর আমাদের আজকের বিলটা আমরা একটা SSD ইউজ করছি 256GB। আমার হাতে আছে এই ডাটা ব্র্যান্ডের 256GB একটা NVMe M.2 এবং এর মডেল হচ্ছে SX 6000 Lite। সো এই NVMe M.2টা লাগানোর পরে আসলে যদি বাড়তি কোনো স্টোরেজ আপনার লাগে অবশ্যই একটা হার্ড ডিস্ক সেট করতে হবে। তবে হার্ড ডিস্ক ছাড়া যদি শুধু SSD ইউজ করেন পারফরমেন্স বেটার পাবেন। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই আছে অ্যাটমের V350। এটা নন সার্টিফাইড, বাট আমি সবসময় আপনাদেরকে বলি যদি পসিবল হয় একটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই নিন, কারণ দামি দামি কম্পোনেন্টগুলো সেফ থাকবে যদি পাওয়ার সাপ্লাইটা ভালো থাকে। এনটেকটাও ভালো ব্র্যান্ড। V350 হলো আপনার এই পিসির জন্য। আপনার যদি এখানে কোনো GPU ইউজ করতেন তাহলে হয়তো ভালো পাওয়ার সাপ্লাই মানে আরও বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগতো। সো 350 ইজ এনাফ ফর দিস পিসি। আমার মনে হয় না এর থেকে বেশি ওয়াট লাগবে। তবে মার্কেটে 450 CBটা একটু শর্টেজ থাকার কারণে আমরা ইদানিং কিন্তু অন্য পাওয়ার সাপ্লাইগুলো আপনাদেরকে দিচ্ছি। অ্যাভেলেবেল হলে আবার CB কোর্সায়ারের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন, যেটা 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে। আমাদের আজকের বিল্ডের সাথে আরও অনেক কম্পোনেন্ট আছে, আমি এক এক করে আপনাদেরকে বলতেছি। মনিটরটা দেখেন M22F HP। এই মনিটরটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এখানে আপনি সেভ করতে পারবেন 1-2 হাজার টাকা কিন্তু সেভ করা যাবে। আপনি যদি 1000 টাকা বাজেট কমান নিতে পারবেন অন্য মনিটর, যেমন 1500 বা 2000 টাকা কমে কিন্তু স্যামসাং মনিটর পাওয়া যায়, তারপরে আপনার ফিলিপসের মনিটর পাওয়া যায়। পাশাপাশি আপনারা AOC নিতে পারবেন ভিউসনিক। সো টাকা সেভ করার অনেকগুলো অপশন আছে, বাট সৌন্দর্যের জন্য অনেকে HP মনিটরটা পছন্দ করে থাকেন। যেমন আগের যে মনিটরটা ছিল 22FW, আমি আপনাদেরকে জাতীয় মনিটর বলতাম, যেটাকে এত পরিমাণ সেল হয়েছে এবং এত পরিমাণ ডিমান্ড তৈরি হয়েছে সেই মনিটরের দাম 10,000 টাকা থেকে বাড়তে বাড়তে লাস্ট 18,500 পর্যন্ত কিন্তু সেল হয়েছে। সো আপনার বাজেটের উপর ডিপেন্ড করে আপনারা কম্পোনেন্টগুলো চুজ করবেন। আর আজকের বিল্ডে আমরা যে কেসিংটা ইউজ করছি VT701 ভ্যালুটপের চমৎকার একটা কেস। এখানে যদি একটু দেখেন সামনের অর্ধেকটা কিন্তু মেশ আছে, বেশি অর্ধেকটাই। আর এইটার কারণে কিন্তু এয়ার ভালো ফ্লো হবে, আপনার এই কেসটার মধ্যে বাতাস ভালোভাবে ঢুকতে পারবে, বেরোতে পারবে। আর পিছনে একটা লাইট আছে। সো 3টা ফ্যান আছে, যেটা প্রত্যেকটাতেই লাইটিং আছে। লাইটিংটা থাকার কারণে কিন্তু অনেকের পিসিটা মানে দেখাতে একটু সুন্দর লাগে যখন আপনারা এটা শো অফ করবেন। অনেকে আছে ইদানিং যে কন্টেন্ট ক্রিয়েট করেন বা আপনারা সেলফি টিভি তোলেন, তখন কিন্তু কেসিংগুলো পিছনে থাকে, দেখতে একটু ভালো লাগে। সাইডে কিন্তু একটা টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, উপরে মেশ ফিল্টার লাগানো আছে। অ্যাজ ইউজুয়াল সব ধরনের সুযোগ সুবিধা এই কেসটার মধ্যে আছে। সাইজে একটু ছোট, প্রাইসটাও কম। এই কেসিংটা যারা নেবেন তারা অবশ্যই মাইক্রো ATX বোর্ড চুজ করতে হবে। ATX বোর্ড এই কেসিং এর মধ্যে হবে না। আবারও বলে দিচ্ছি, যারা কম্পিউটার বিল্ড করবেন আগে থেকে আইডিয়া নিয়ে আসবেন। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যে কম্পিউটার কেসটা চুজ করে আসতেছেন এই কেসিং এর লিকুইড কুলার লাগানো যায় কিনা, যদি আপনার লিস্টের মধ্যে কোনো লিকুইড কুলার থেকে থাকে। আসার পরে পিসি বিল্ড করতে গিয়ে যেন এই প্রবলেমগুলো না হয়। আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু একটা কিবোর্ড আছে K120 লজিটেকের বাংলা কিবোর্ড, এবং এটার কিন্তু 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। পাশাপাশি লজিটেকেরই একটা মাউস আছে এখানে লজিটেক B100, এটাও কিন্তু 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। আর অনেক কিছু আছে, যেমন এখানে একটা ইন্টারনেট সিকিউরিটি দেখতে পাচ্ছেন 1099 টাকা। গায়ের মূল্য যদিও এটা 500 বা 600 টাকা পাওয়া যাচ্ছে। আর আমাদের আজকের বিল্ডের সাথে একটা ওয়াইফাই ডঙ্গল আছে 150 Mbps এর। আর যদি আপনি চান যে না আমি ডিরেক্ট ইথারনেট কেবল ইউজ করবো, সেক্ষেত্রে এটা লাগবে না। বাজেট আপনার 750 টাকা কমে যাবে। 50,000 ছিল আমাদের বাজেট। 50,000 টাকার মধ্যে সবগুলো কম্পোনেন্ট পাবেন। ম্যাক্সিমাম প্রোডাক্টের ওয়ারেন্টি 3 ইয়ার্স, র্যামটার ওয়ারেন্টি লাইফ টাইম। ক্যাসিং এর ওয়ারেন্টি থাকে না, বাট ক্যাসিং এর ভিতরে যে পাওয়ার সাপ্লাই থাকে, ভ্যালুটপের কিছু পাওয়ার সাপ্লাই আছে, সেগুলো কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকে। আমাদের আজকের যে পাওয়ার সাপ্লাই সেটার ওয়ারেন্টি 2 বছর। দেখতে থাকুন হাসান ব্লগস। খুব শীঘ্রই আবার নতুন কোনো পিসির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনার পছন্দের যদি কোনো বাজেট থাকে, যে ভাইয়া 50, 60, 70 এই বাজেট দিয়ে একটা বিল দেখান। আর আমি সবসময় ভিডিও দেই একটা উদ্দেশ্য আছে, যাতে করে আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যান ফলোয়ার, আমার ভালোবাসার মানুষগুলা বাসায় থাকলেও বর্তমান মার্কেটের প্রাইস সম্বন্ধে একটা ধারণা নিতে পারে। যাই হোক, চলে যাচ্ছি, খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।